তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তোমরা প্রথমে হয়তো ভাবছিলে পাপা দিদিভাই কোথায় গেল, ক্যামেরাটাকে অন করে একটু লুকিয়ে পড়েছিলাম, ভাবলাম ধম করে ধাপ্পা দিয়ে দিই। এই দেখো কি এটা, আবার এটাও মোছার জন্য, কারণ একটু পরে নাক দিয়ে ঝরঝর করে পড়া শুরু করে দেবে। আজকে কিন্তু কোনো রেসিপি নয়, কোনো ঘরের কাজ নয়, আজকে একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে এসেছি। এখন দেখছি সবাই করছে, তো আমারও মনে হলো যে একটু মজাদার ভিডিও করি, কারণ তাহলে তোমাদেরও মজা লাগবে আর আমারও ভালো লাগবে। আর ভিডিওটা কি বুঝতে পারছো তো? স্নেজিং চ্যালেঞ্জ। হাঁচি হাঁচি, তো আমি তো হাঁচি দিতে ব্যস্ত থাকবো, দেখি কতটা দূর হাঁচি হয়। যদি না হয় তাহলে একরকম, কি ঢুকে গেল মুখে। আচ্ছা, তো হাঁচি দেওয়ার সময় আমি তো হাঁচি দিতে ব্যস্ত থাকবো, তো আমি তখন গুনতে পারবো না যে কটা হাঁচি দিতে পারলাম। তোমরা কিন্তু অবশ্যই গুনো, আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে আমি কটা হাঁচি দিলাম, ঠিক আছে? কারণ হাঁচি দিতে দিতে তো আমি ক্লান্ত হয়ে যাব, আর হাঁচি দেওয়ার সময় অত গোনা সম্ভব না। তো তোমরা কিন্তু অবশ্যই গুনবে আর কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে কি করবে, একটা লাইক করে দেবে, একটা কমেন্ট করে দেবে। আর যারা নতুন সদস্য আমার চ্যানেলে আসছে তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমি যা মজাদার ভিডিও আনবো, আমার যা ডেলি রুটিন আনবো, সেগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আর কথা বললাম না, শুরু করে দিই। এখনই আমার কেমন লাগছে, শুরু করি। হ্যাঁ, কিছু হচ্ছে না তো। তোমাদের গুনতে বললাম, এদিকে হাঁচিই হচ্ছে না। এবার এবার হবে মনে হচ্ছে, দাঁড়াও। হয়েছে একটা। হচ্ছে হচ্ছে হচ্ছে, কটা গুনবে কিন্তু অবশ্যই। আমি এবার বেশি হাঁচি দিতে শুরু করলে ভুলে যাবো সব, অবশ্যই গুনবে। দাও। চোখ দিয়ে জল বেরোচ্ছে, দেখছো? একটু ভিউ পাওয়ার জন্য, একটু তোমাদের এন্টারটেনমেন্ট করার জন্য কত কষ্ট করতে হয়, তারপরে তোমরা দেখো না ভিডিও। বলো না। কত কষ্ট করি, তারপরে তোমরা যদি ভিডিও না দেখো, দেখো না, আমি চেষ্টা চালিয়ে যাবো, হাল ছাড়বো না। তাতে হাঁচি দিয়েও হোক, তবু চেষ্টা চালাবো। আস্তে আস্তে আসলো না। হচ্ছে না। দেখছো হাঁচিগুলো আমার সাথে কেমন বদমাইশি করছে, অর্ধেক এসে অর্ধেক আসছে না। হাল ছাড়বো না, আমি হাঁচি দিয়েই ছাড়বো। পেছনটা দিতে এবার আমার সাথে বদমাইশি, আমার সাথে চলবে না। হচ্ছে না, তাও হয়েছে তো প্রথম প্রথম। কটা থেকে হলো, দুটো না তিনটে হয়েছে না? দাঁড়াও আরেকটু চেষ্টা করি।
কবি না মানে হাঁচি দিতে গিয়ে কেউ কাশে নাকি? আমার তো কাশি পেয়ে গেল, আর হবে না মনে হচ্ছে। যাক, তাও আমার সম্মান তো রেখেছে, 3টে হাঁচি তো আমি দিতে পেরেছি। আর একবার ট্রাই করলে করবো, হাঁচি হলে হবে, না হলে না হবে, আমারও তো বাবা লোভ নাই। আর হবে না, মনটা খুব খারাপ হয়ে গেল। কত সরঞ্জাম নিয়ে বসেছিলাম, এত বড় একটা কাপড় নিয়ে বসেছিলাম যে নাক মুছতে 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 চোখের জল পড়তে পড়তে আমি হয়তো হাঁপিয়ে যাব সবার মতন, কিন্তু হলো না। 3টে হাঁচি, তারপর এই আমাকে সাকসেস হতে দিল না। তাতে কি, 3টে হাঁচি তো দিতে পেরেছি। তো যাই হোক বন্ধুরা, মজা করলাম, একটু মজা করলে ভালোও লাগে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। আর কটা হাঁচি দিলাম, 2টো না 3টে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো ভিডিওটা কে কে দেখছো আর কে কে দেখছো না, বুঝলে তো? তো যদি ভিডিওটা ভালো লাগে আগেই বলে দিয়েছি, লাইক আর কমেন্ট করে দেবে, আর যারা নতুন সদস্য তারা কী করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর আমার এরকম অনেক বন্ধুরা আছে যারা আমাকে খুব ভালোবাসে, তারা কিন্তু অবশ্যই ভিডিওটা পুরো দেখো। আর কি কি নতুন চ্যালেঞ্জিং ভিডিও তোমরা দেখতে চাও আমার থেকে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি তাহলে সেই চ্যালেঞ্জিং ভিডিওগুলো তোমাদের সামনে করবো, আর তোমাদেরও খুব মজা লাগবে। তো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে যে কী চ্যালেঞ্জ ভিডিও আর করা যায়। ঠিক আছে? তো টাটা।